গুড মর্নিং। একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আমিও ভালো আছি। কাশফুল দেখলেই মনে হয় যেন পুজো চলে এসছে। নদীর চরে এই আশ্বিন মাসে প্রচুর কাশফুল ফুটে থাকে। বিভিন্ন জায়গা থেকে মানুষজন কাশফুল দেখতে আসছেন। দেখুন, এখন আমি রান্নাঘরে ঢুকে পড়েছি। আজকে আমি রান্না করব শিং মাছের ঝোল। শিং মাছগুলো টুকরো করে কেটে নিয়েছি। আর রান্না করব শালুক ফুলের ডাঁটা দিয়ে তরকারি ও ফুল দিয়ে ছোলার ডাল দিয়ে বড়া। শালুক ফুলের ডাঁটাগুলো পেঁয়াজ, রসুন, পোস্ত বাটা ও লঙ্কা দিয়ে চচ্চড়ির মতো করব, আর ফুলগুলো দিয়ে বড়া বানাবো। এদিকে আমি কুমড়োর ডাঁটা পাতা কেটে নিয়েছি। ঝিঙে, আলু, পটল, বেগুন দিয়ে ডালের বড়া দিয়ে একটি তরকারি বানাবো। আর কিছুটা ছোলার ডাল দিয়ে গাঁদাল পাতার বড়া আজকে ভেজে নেব। এই সময় ঘরে ঘরে ভাইরাল ফিভার হচ্ছে, এতে খাওয়ার রুচি নষ্ট হয়ে যায়। তখন এই বড়া খেলে রুচি আবার ফিরে আসে ও বিভিন্ন পরিপাক ঘটিত যেসব সমস্যা সেগুলো ঠিক হয়ে আসে। দেখুন, আমি এখানে বড়া ভেজে নিয়েছি। গরম ভাতে এই বড়া খেতে খুবই ভালো লাগে। এইদিকে গাছে যেসব ফল হয়েছে, যেমনি পেয়ারা, লেবু, এই হনুমানের উৎপাতে সমস্ত কিছু এরা নষ্ট করে ফেলেছে। ফুল বাগানে এরা ঢুকে ফুল গাছ তছনছ করছে। বাগানে প্রচুর রঙ্গন ফুল ফুটেছে, বিভিন্ন রঙের ফুল ফুটেছে। দেখুন, এখানে গোলাপি রঙের, লাল রঙের, সাদা রঙের, হলুদ রঙের, ওটা বাগান ভর্তি বিভিন্ন রঙের ফুল ফুটেছে। বাগানের শোভা বৃদ্ধি করে এই রঙ্গন ফুল। এই রঙ্গন ফুলের সৌন্দর্য অনেক দিন পর্যন্ত থাকে। গ্রীষ্মকালে ও বর্ষাকালে রঙ্গন ফুল ফোটে, তবে বর্ষাকালে রঙ্গন ফুল প্রচুর পরিমাণে ফোটে। রঙ্গন ফুলের ডাল থেকে বর্ষাকালে আমরা নতুন চারা তৈরি করতে পারি। রঙ্গন ফুলের রূপ ও রং সহজেই সকলের দৃষ্টি আকর্ষণ করে। আয়ুর্বেদিক ওষুধ তৈরি করতে রঙ্গন ফুলের বিভিন্ন অংশ ব্যবহৃত হয়। বৃষ্টির মরশুমে বাড়িতে রঙ্গন গাছ লাগাতে হয়। রঙ্গন ফুলে হালকা মিষ্টি গন্ধ আছে। এই ফুলে মধু থাকায় এই গাছের চারপাশে অনেক পতঙ্গের আনাগোনা আমরা দেখতে পাই। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে আগামী পর্বে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং বেল আইকন সমেত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।